Assalamu alaikum guys, happy early Eid Mubarak to every one of my supporters. So as we guys know, recently a flood hit Bangladesh and ওইটা দেখে আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছি। So আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। So let's go ahead and watch the video. টানা বৃষ্টি ও উজানের ঢলে উত্তরাঞ্চলের বিভিন্ন নদ-নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে সুনামগঞ্জ, বগুড়া, গাইবান্ধা সহ কয়েকটি জেলার বহু গ্রাম। Alright, I see this is a lot of flood. The condition is really bad. হয়েছে। গত 24 ঘন্টায় যমুনা নদীর পানি বেড়ে নিমজ্জিত জামালপুরের বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলার 10টি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম। পাট ও আউশ ধানের ক্ষেতে পানি ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। এছাড়াও সড়কে পানি ওঠায় বন্ধ হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দায়িত্বে অবহেলার কারণেই প্রতি বছরই দুর্ভোগে পড়তে হয় বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়া নদ নদীর পানি বেড়ে সুনামগঞ্জ, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া সহ দেশের কয়েকটি অঞ্চলে পানিবন্ধ হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রবল স্রোতে বা প্রবল বেগে পানি প্রবেশ করছে বিভিন্ন হাওর বা বিভিন্ন জনপদে, যেই কারণে যে এখন পর্যন্ত এই সুনামগঞ্জের প্রায় 9টি উপজেলার 45,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, যার যদি হিসাব দিইতে প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়েছে। এইভাবে প্রবল বেগে পানি প্রবেশ করছে বিভিন্ন জনপদে, বিভিন্ন বাড়িতে। আমরা ইতিমধ্যে দেখেছি পৌর এলাকার প্রায় 90% এলাকায় পানি প্রবেশ করেছে। পানি প্রবেশ করেছে, যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এখন পর্যন্ত যে হিসাবটা আমরা পেয়েছি প্রায় 4,000 হেক্টর জমি আউশ ধান পানিতে তলিয়ে গেছে, প্রায় 200 হেক্টর সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে এবং 200 পুকুরের মাছ পানিতে মিশে গেছে এবং সবকিছু মিলে যে বলা যায় একটা বড় ধরনের বিপর্যয়ের মধ্যে আছে সুনামগঞ্জ জেলাবাসী। বিশেষ করে মানুষের খাদ্যর পাশাপাশি যে গবাদি পশুগুলো আছে সেই গবাদি পশুর খাবারের প্রকট সংকট দেখা দিয়েছে, কারণ প্রত্যেকটি জায়গায় যে গোখাদ্য রয়েছে সেগুলো পানি নিচে তলিয়ে গেছে। সব কিছু মিলে বলা যায় যে প্রতিবার মানুষের বাড়ির সাথে বসবাস করে প্রতি বছরই মানুষ। এইবার 2004 সালের পরে এবারই বড় ধরনের একটি বন্যার আশঙ্কা করছে সুনামগঞ্জ জেলার বাসী। এতে সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ধান, পাট ও সবজির ক্ষেত। খাবার ও বিশুদ্ধ পানি সংকটে পড়েছেন কয়েক লাখ মানুষ। এদিকে ময়মনসিংহে ভেঙে যাওয়া ব্রহ্মপুত্রের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ মেরামত শেষ না হওয়ায় আরও এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ছড়িয়ে পড়ছে পানিবাহিত রোগ। গাইবান্ধায় আবারও বেড়েছে ঘাঘট ও ব্রহ্মপুত্রের পানি। এতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার পাশাপাশি পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে আছেন হাজার হাজার মানুষ। তবে এক সপ্তাহের মধ্যে নদ নদীর পানি বিপদসীমার নিচে নামবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ময়মনসিংহ সদরের বিনপাড়া এলাকায় ভেঙে যাওয়ার 3 দিনেও ব্রহ্মপুত্রের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের মেরামত কাজ শেষ হয়নি। দ্রুত বাঁধ মেরামত করতে না পারলে তারাকান্দা ও ফুলপুর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা। সিরাজগঞ্জে যমুনার পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সবচেয়ে বেশি দুর্ভোগে আছেন চরাঞ্চলের মানুষ। শরীয়তপুরে কমতে শুরু করেছে পদ্মার পানি, স্রোতও সরে গেছে মাঝ নদীতে। নদী তীর সংরক্ষণের কাজ চলমান থাকায় কমেছে ভাঙনের মাত্রা। তবে চর ও নিম্নাঞ্চল তলিয়ে থাকায় পানিবন্দী কয়েকশো পরিবার। আসলে যারা বন্যা কবলিত হয়েছেন তারা একেবারেই মানবেতর জীবনযাপন করছেন। এখানে মানুষের বাড়িঘরে পানি উঠে যাওয়ার কারণে বাড়িঘরে কেউই অবস্থান করতে পারছেন না। মানুষজন নিরাপদ জায়গায় উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন। বিশেষ করে এই ময়মনসিংহের সিটি কর্পোরেশন এলাকায় জেলকানারচরের বিনপাড়ায় যে বেড়িবাঁধটি ভেঙে গেছে, সেই বেড়িবাঁধটি ভেঙে যাওয়ার কারণে মানুষ সীমাহীন দুর্ভোগের মধ্যে পড়েছেন এবং এই বেড়িবাঁধের ভেঙে যাওয়ার কারণে এখানে মানুষ বন্যায় কবলিত হয়েছেন এবং পানিবন্দী হয়ে পড়েছেন। আমরা যে অবস্থাটি এখানে দেখছি যে এখানে আসার পরে আসলে 3 দিন যাবৎ মানুষ এগুলো পানিবন্দী অবস্থায় আছে। মানুষ পানিবন্দী থাকার কারণে চরম দুর্বিষহ জীবনযাপন করছেন। এখানে বিশুদ্ধ পানি এবং শুকনো খাবারের সংকট দেখা দিয়েছে। পাশাপাশি গবাদি পশু মানুষ চলাচলের যে একটি বিষয় যে বাড়িঘরের খোঁজখবর নেওয়া বা কোনো জায়গায় যাওয়া সেটিও তারা পারছেন না। যে কিছু বাড়িঘরে যারা থাকছেন কষ্ট করে তারাও একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এখানে
তাদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পেরেছি যে এই ময়মনসিংহের যে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যাওয়ার কারণে যারা কবলিত হয়েছেন এবং এছাড়াও সারা জেলায় প্রায় 1,30,000 মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে এখানে তালিকা করা হয়েছে এবং তাদেরকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য ইতিমধ্যেই 5 লক্ষ টাকা এবং 200 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। It's really emotional. Like the fact that they have to go through this and struggle through this, it's very sad. Trust me, onek sad. Je ora it's in a really condition to onek bad. Like jototuk flood the water, it's like way too much. So amra ki korbo, amra try korbo oderke help korar jonno. সো এখন আমরা সবাই যতটুক হয় অতটুক ট্রাই করবো লাইক হেল্প করতে, ওদের পাশে দাঁড়াতে চেষ্টা করব লাইক কোনোভাবে। সো আমরা সবাই ওদের জন্য দোয়া করব যাতে ওরা সেফ থাকতে পারে, ওরা যাতে অ্যান্ড ইউ নো দেয়ার স্ট্রাগল একটু কম হয়। অ্যান্ড ইয়া, সো আই এম অলসো গোনা দোয়া ফর দেম অ্যান্ড প্লিজ ইউ গাইজ অলসো দোয়া ফর দেম সো ইউ নো দে ক্যান, বিকজ এখন ওরা অনেক লাইক ইউ ক্যান সি অনেক মানুষ এখানে হয়েছে অ্যান্ড আই রিয়েলি ফিল ব্যাড বাট লাইক উই আর গোনা try to help them. And yeah, that's about it. If you guys like this video, then you can give it a like, subscribe, comment and share this video, and don't forget to comment down below on what video reaction shall I do next. And I am gonna see you guys on my next video. Peace.